হাজামার প্রণতি গ্রহণ করে পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদী তলে। মহাবীর যুবতী তুমি বীর ভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে, ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে, মহৎ জীবনে যার অধিকার শ্রেয় কি করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছো প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক, জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়ত্রোত্তরণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পরশ, সে বর্বর, সে মূঢ়, তার অঙ্গুলে ছিল স্থূল কলা কৌশল বর্জিত, গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত, অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে, জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনে, জড়ের উদ্ধত্ত হল অভিভূত, জীবধাত্রী বসলেন শ্যামল আস্তর অনুপেতে, উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট, নম্র হল শিকলে বাঁধা দানব। তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস, ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা, তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে একে বেঁকে, তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে, উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে, তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগ দানব ক্ষণিক ক্ষণে উঠছে ফোনা তুলে, তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত, ছারখার করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে, আজ রেখে যাব আমার ক্ষতচিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণীর বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি স্বরূপ দেহে মনে। অগণিত যোগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায়, আমিও রেখে যাব কয়ে মুষ্টি ধুলি, আমার সমস্ত সুখ দুঃখে শেষ পরিণাম, রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলি রাশির মধ্যে। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী, গিরিশৃঙ্গ মালার মহত মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী, নীলাম্ব রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা,
একদিকে আপক্ষ ধান্য ভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য, বৈশাখে দেখেছি বিদ্যুত চঞ্চ বিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সিং পাখির মতো তোমার ঝড়, সমস্ত আকাশটা ডেকে উঠলো যেন কেশর ফলাসিংহ তার লেজের ঝাপটে ডালপাল আলুথালু করে, হতাশ বনস্পতি ধুলায় পড়লো উমুর হয়ে, হওয়ার মুখে ছুটলো ভাঙা কুড়ের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া, ছড়িয়ে দিয়েছি বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে, চাঁদের পেয়ালা ছাপিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা, বনের মরমর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাত কল্লোলোচ্ছ্বাসে, স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনে, তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যজ্ঞ হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে, সংখ্যা গণনার অতীত প্রত্যুষে তোমার চক্র তীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ, বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তলে স্তরে। জীবপালিনী আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে, তার মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহনী আসিনি তোমার সম্মুখে, এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার তারে, তোমার অযৌত নিজিত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত উন্মিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে, কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে, সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরমচিনীর মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি, আমার প্রণতি।